গাইস, ওয়েলকাম টু মাই অ্যানাদার ব্লগ। তো আজকে আমি আছি সরকার ফার্ম হাউসে, যেটা নারায়ণপুরে অবস্থিত। তো ওখানে ভিতরে যাই, সেটা দেখামু ফার্ম হাউসটা কেমন। তো শুনলাম যে বিভিন্ন প্রজাতির যে হাঁস মুরগ এবং পশু পাখি আছে, তো এটি ঘুরে দেখামু কেমন। তো চলো ভিডিওটা স্টার্ট করি।
ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দাদা আপনাকে জানাই স্বাগতম। তো আজকে আপনাদের এই ফার্ম হাউসে আমি এসে সম্পূর্ণ ফার্ম হাউসটা ঘুরছি, ঘুরে সেটা ভালো লাগছে। আর এখানে বিভিন্ন প্রজাতির যে পশু পাখি হাঁস মুরগ দেখলাম, সেগুলি আপনার কোন থেকে কালেক্ট করেছো? এগুলি প্রথমত তুমি বিগিনার, এত প্রফেশনাল না, তবু তোমাকে আমি ইন্টারভিউটা দিচ্ছি। প্রথমত হচ্ছে যে এগুলি তোমরা যে দেখেছো তার নলেজটা নিতে হবে, যে এগুলি কোথা থেকে এসেছে, কিভাবে আসলো, এগুলি কোন ব্রিড। আমরা চিকেন বলতে কিভাবে চিনি, চিকেন তো আমরা দেশি, তারপরে ব্রয়লার চিকেন দুইটাই চিনি। চিকেনের মধ্যে এত দেশের মধ্যে এত প্রজাতির পশু পাখি রয়েছে, এগুলি তো আমরা জানতাম না। তো সরকার ফার্ম হাউসে আসলে তুমি আজকে এসে এরকম পশু পাখি দেখলে, বিদেশি প্রজাতির জিনিস সম্পর্কে তোমার মাথার মধ্যে একটা আইডিয়া ঢুকেছে যে আমরা শুধু সাধারণত মুরগ পাখি বলতে প্রকৃতির মধ্যে যেগুলি দেখি এগুলি কিন্তু নয়। এক একটা দেশের মধ্যে, এক একটা কান্ট্রির মধ্যে এক এক ধরনের পশু পাখি, তারপরে এক এক ভ্যারাইটিস প্রাণী অ্যানিমেল রয়েছে। তো এগুলি সম্পর্কে যাতে আমাদের এই সরকার ফার্ম হাউসে এসে মানুষ একটু এক্সোটিক ব্রিড সম্পর্কে একটু নলেজ নিতে পারে, সেই জিনিসটাই আমরা চেষ্টা করছি যে এখানে তুলে ধরার জন্য এই ফার্ম হাউসের দ্বারা। আর তোমাকে অনেক অনেক স্বাগত আমাদের এই ফার্ম ভিজিট করার জন্য। তুমি এখানে দেখেছো অনেক পাখির ঘরে গিয়েছো, এখানে অনেক বিদেশি প্রজাতির পাখি রয়েছে, অনেক বিদেশি মুরগ রয়েছে। তারপর উপরেও গিয়েছো, উপরে দেখেছো যে আমাদের এটা একটা পুরনো ঐতিহাসিক একটা স্থান। এখানে ৭১ মুক্তিযুদ্ধের সময় এটা ব্রিটিশরা তৈরি করেছিল বাংকারটা। এখানে গিয়েছো, তো গেলে শুধু হবে না, এটা নলেজটা নিতে হবে। আর বন্ধুরা, তোমাদেরকে আমি সবাইকে একটা কথাই ক্লিয়ার করে বলে দিচ্ছি যে তোমরা এখানে ভিডিও দেখে সম্পূর্ণ আইডিয়া তো নেবে, এটা বললে ভুল হবে। তোমরা এসো, এখানে এসে ভিজিট করে যাও, তারপরে কথাবার্তা বলো, এগুলি সম্পর্কে নলেজ নাও, তারপরে সম্পূর্ণ এক্সোটিক ব্রিড এবং এই সুন্দর পশু পাখিদের সম্পর্কে একটা ভালো নলেজ নিতে পারবে। আর এখনকার সময়ের বাচ্চারা, আমরা তো কিছু একটা দেখেছি, তারপরে ছোট বাচ্চারা যারা আছে তাদের জন্য একটা গুড নলেজ কিংবা তাদের জন্য একটা শিক্ষামূলক ব্যাপার এখানে আমরা তুলে ধরেছি, যে তারা মুরগ এত সুন্দর পাখি দেখবে, তাদের মাইন্ডে একটু ফ্রেশ হবে। এখানে আমরা এন্টারটেনমেন্ট, বাচ্চাদের জন্য খেলাধুলার জিনিস রেখেছি, তারা এসে খেলবে। তো এই জিনিসটাই মানুষকে আনন্দ উপভোগ করার জন্য আমরা মানুষের সাথে এই সরকার ফার্ম হাউসটাকে মেলে ধরেছি। অবশ্যই আপনারা আসেন, এখানে এসে এই ফার্ম হাউস ভিজিট করেন এবং আমাদের অনুপ্রাণিত দেন যে আমরা আরও আপনাদের জন্য আগামী দিন আরও সুন্দর সুন্দর ব্রিড কালেকশন করতে পারি এবং আরও সুন্দর করে প্রেজেন্ট করতে পারি এই সরকার ফার্ম হাউস। লোকেশনটা যদি একটু করে দিতেন। লোকেশনটা বলছি, এখানে আসতে যদি চান আপনারা তাহলে সরকার ফার্ম হাউস, এখানে আপনার গুগল ম্যাপে সার্চ করবেন যে সরকার ফার্ম হাউস, তাহলে এখানে ডাইরেকশনটা দেখিয়ে দেবে। আর আমাদের রাস্তার মধ্যে যে নারায়ণপুর বাজার থেকে বা এদিকে উষা বাজার আসতে সময় আমাদের রাস্তার মধ্যে 500 মিটার দূরে দূরে আমরা প্লে বোর্ড লাগাইছি, যে এরো মার্ক দেওয়া সরকার ফার্ম হাউস, আমাদের টাইটেল বোর্ড দেওয়া আছে। তো এগুলি দেখো আমরা আসতে পারেন, আপনারা আসতে পারেন, এসে ভিজিট করে যান। নমস্কার, অসংখ্য ধন্যবাদ ভাই তোমাকে আসার জন্য, এখানে ভিডিও করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো ভিতরে যে দাদা আছে, দাদার সাথে এতক্ষণ কথা বললাম, কথা বলে খুব ভালো লাগলো। আর এখানে যে সরকার ফার্ম হাউস আছে, এখানে সবাই এসে ভিজিট করে যাবেন, ভিতরে খুবই সুন্দর। আর এটার অ্যাড্রেস তো দাদা বলেছি নারায়ণপুর। তবু যে ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে কল করে আসতে পারবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল নোটিফিকেশনটা অল করে দিবেন।